আসসালামু আলাইকুম। কথা নয়, কাজ। আমি আজ আপনাদের সামনে এমনই একটি প্রোডাক্ট হাজির করেছি যেটা খুবই ভালো মানের একটি ঔষধ, ডাইকোফেক্স সিরাপ। এটি মূলত একটি আয়ুর্বেদিক কফ সিরাপ। যে কোনো ধরনের কাশিতে এটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে ধূমপানজনিত কাশির জন্য অনেক ভালো কাজ করে। চলুন কার্যকারিতা সম্পর্কে কিছুটা জেনে নেই। এটি প্রস্তুত করেছেন এসবি ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, রাজশাহী, বাংলাদেশ। কফ। এই ঔষধ কফকে পাতলা করতে সাহায্য করে, ফলে বুকের ভেতরে জমে থাকা কফ সহজে বের হয়ে আসে। শুষ্ক কাশি ও কফযুক্ত কাশি দুই ক্ষেত্রেই উপকারী। গলা ও বুকে ভারী ভাব কমায়। দীর্ঘদিনের কাশিতে আরাম দেয়। ফুসফুসজাত রোগে উপকারী। ফুসফুসে সংক্রমণ, প্রদাহ বা দুর্বলতার কারণে শ্বাস নিতে কষ্ট হলে এই ঔষধ সহায়ক ভূমিকা রাখে। ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে। ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি করে। ধূমপান বা দূষণের কারণে হওয়া ক্ষতি কিছুটা লাঘব করে। হাঁপানি উপশমে সহায়। হাঁপানির সময় শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। এই ঔষধ শ্বাসনালীর খিঁচুনি কমাতে সাহায্য করে। শ্বাস নিতে সহজ করে। হাঁপানির আক্রমণের তীব্রতা কমাতে সহায়ক। দীর্ঘমেয়াদী হাঁপানির ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ জরুরি। শ্বাসকষ্ট দূর করতে সহায়ক। বুক ধড়ফড় করা, শ্বাস নিতে কষ্ট হওয়া বা অক্সিজেন কম লাগার অনুভূতিতে শ্বাস-প্রশ্বাস স্বাভাবিক করতে সাহায্য করে। বুকে চাপ ও অস্বস্তি কমায়, শরীরকে স্বস্তি দেয়। শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রশমক। সর্দি, ঠান্ডা, ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণে শ্বাসযন্ত্রে জ্বালা হলে এই ঔষধ সংক্রমণজনিত প্রদাহ কমাতে সহায়তা করে। গলা ও শ্বাসনালীর জ্বালা উপশম করে। দ্রুত আরোগ্যে সহায়ক ভূমিকা রাখে। সেবনবিধি। প্রাপ্তবয়স্ক 1 থেকে 2 চা চামচ বা 5 থেকে 10 মিলিলিটার দিনে 3 বার। অপ্রাপ্তবয়স্ক হাফ থেকে 1 চা চামচ বা 2.5 থেকে 5 মিলিলিটার দিনে 3 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।